হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষির চ্যানেলে নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুকেন। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে চাচা ভাতিজা ছাগলের খামারে। চাচা ভাতিজা ছাগলের খামার মূলত নামকরণ এটি একটি বিক্রয় কেন্দ্র। চাচা ভাতিজা ছাগলের খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে ও সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে জানাবো আমি সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ইতিমধ্যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাহবুব ভাই কেমন আছেন? এই তো আল্লাহ পাক আপনাদের অনেক ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো আপনার খামারে কিন্তু আবারও চলে আসলাম। জি আপনার ভাই। খামারে আজকে কোন কোন জাতের ছাগল রয়েছে? আমার খামারে ধরেন ২টা সিটে, এক সিটে পাঠা ছাগল রাখা আছে, এক সিটে মাদি আছে, বুঝছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার কাছে তোতাপুরি, হরিয়ানা, সিরোহি, আপনার গুজরি এবং যমুনাপাড়ি হানচা। আচ্ছা। আর আপনার 100 তোতাপুরি পাঠা আছে, মাদি আছে, সব রকমের আর কি, সব কম রকমের বেশি আছে। আছে। হ্যাঁ আচ্ছা, এই যে হাতে দেখতে পাচ্ছি জি একটি বড় সড়ো একটি পাঠা ছাগল, জি। তাই না? এই যে এটা কি জাতের ছাগল ভাই? এটা হরিয়ানা ভাই। হরিয়ানা ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা হরিয়ানা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত ইঞ্চি হাইট হতে পারে? এটা আপনার 36 ইঞ্চি মাপা ভাই। আচ্ছা, 36 ইঞ্চি আপনার মাপা একদম জি, কনফার্ম। একবারে 100 এই যে আমার মাজা পর্যন্ত একবারে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত ভাইয়া? এটা 6 দাঁত ছিল, আবার দাঁত ভেঙে বাড়াইছে ভাই, 8 দাঁত হচ্ছে নতুন। নতুন এই আদাত দেখেন হচ্ছে না? নতুন 8 দাঁত, এই দেখেন। এই যে নতুন 8 দাঁত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার দামটা কেমন রাখছেন আপনি? এটা চাওয়া দাম ভাই আমার 56,000 টাকা। এটা চা দাম ৫৬,০০০ জি, টাকা। দাম দর করলে কি কমে হ্যাঁ, আসবে? দাম করলে সীমিত কিছু কম বেশি হবে আর কি। আচ্ছা, দাম দর করলে কিন্তু সীমিত কিছু কম বেশি হবে। জি আচ্ছা ভাই। ভাইজান, জি ভাই। এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে আরো একটি সুন্দর একটি পাঠা, বেশ বড়সড় দেখতে পাচ্ছি। জি ভাই, এটা কয় ইঞ্চি হাইট হতে পারে ভাই? এটা আছে আপনার হচ্ছে 37 প্লাস। 37 প্লাস। 37.5 আছে, 37 ইঞ্চি প্লাস ধরে দেবো আর কি। 37 ইঞ্চি প্লাস কিন্তু হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মুখের পাঁচ থেকে শুরু করে কানটাও বেশ লম্বা এবং বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করছেন অনেক বড়সড় একটি পাঠা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের ছাগল ভাই? এটা আপনার তোতাপুরি, এটা বাঘা তোতা বলে, তবে এটা রাজস্থানী। আচ্ছা, তো রাজস্থানী। আমি অনেক ছাগল কিনছি বা বিক্রি করছি, কিন্তু আচ্ছা, এত বড় কানের এত বড় পাঠা কান। পাই নাই। আচ্ছা, কয় ইঞ্চি কান হতে পারে এটা আনুমানিক? কান আছে আপনার 18 ইঞ্চি, 18 17.5 ইঞ্চি। ইঞ্চি। 17.5 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা দর্শক, কান কিন্তু অনেক বড় লম্বা এবং মুখের পাঁচ থেকে শুরু করে সবকিছুই দেখতে পাচ্ছেন, গলার ঝুল থেকে শুরু করে। তো এটা কয় দাঁত এটা বয়সটা? আপনার 4 দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙছে ভাই। দাঁত ভাঙছে? এই দেখেন, এই সাইডে একটা দাঁত ভেঙে বাড়াইতেছে কেবল। আচ্ছা, দাঁত ভাঙা কিন্তু হ্যাঁ, বাড়াচ্ছে। তো এটার দাম দর কেমন রাখছেন আপনি? এটার দাম চাওয়া দাম আমার 1,35,000 টাকা। আচ্ছা, ১,৩৫,০০০ টাকা হ্যাঁ কিন্তু ভাই কিন্তু চাইছে। সেক্ষেত্রে দাম দর করলে কি কমে আসবে ভাই? হ্যাঁ, দাম করলে দাম কম হবে ভাই। আচ্ছা, দাম করলে কিন্তু দাম কমে আসবে হ্যাঁ, আপনাদের। তবে এগুলা পাঠা কিন্তু আপনার এই খামারে অবশ্যই যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই খামারে কিন্তু এগুলা পাঠা মানে আপনারা রাখতে পারেন মূলত কথা হচ্ছে, বিক্রি করার জন্য। যে ভাইরা খামার করছে এরা মাদি আপনার যদি একটু নর্মালও হয় সমস্যা হয় না, কিন্তু পুরুষগুলো ভালো হলে বাচ্চার কোয়ালিটি ভালো আসে এবং বাচ্চার মানও ভালো পাওয়া যায়, টাকার অঙ্কও বেশি পাওয়া যায়। বিগত ভিডিওতে আমি বলে দিয়েছি, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু সবার কিন্তু অরিজিনাল কিনা সামর্থ্য হয় না। সেক্ষেত্রে কিন্তু ওই যে যেগুলা মাদি ক্রস মাদি হ্যাঁ আছে, ক্রস ছাগল আছে, সেগুলো কিন্তু এই অরিজিনাল গুলা দিয়ে যদি আপনারা যদি দেন তাহলে কিন্তু বাচ্চা কিন্তু বেশ ভালো পার্সেন্টেজ হ্যাঁ, বের অনেক হবে। সুন্দর বাচ্চা আসবে, অনেক সুন্দর বাচ্চা আসবে। তো এই জন্য বলতেছি, খামারে কিন্তু অবশ্যই এগুলা শুধুমাত্র অরিজিনালটাই বিট করতে পারবেন না, বরংস আপনার ওই ক্রস ছাগলকেও কিন্তু বিট করতে পারবেন এটা দিয়ে, জি তাই না? সেক্ষেত্রে কিন্তু ভালো বাচ্চা আপনাদের বের হবে। এই জন্য বলতেছি, খামারে না থাকলে অবশ্যই কিন্তু আপনারা এরকম ধরনের যদি নিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য সুবিধা হবে। ঠিক আছে ভাইজান, অন্য ছাগলে চলে যাবো। হ্যাঁ ভাই। মাহবুব ভাই, জি ভাই। এই যে দেখতে পাচ্ছি হ্যাঁ আপনার কাছে একটি বেশ বড় সড়ো একটি শক্তিশালী পাঠা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, তো এটা কি জাতের পাঠা? এটা আপনার তোতাপুরি, এটা রাজস্থানী বেলচা তোতা বলে। রাজস্থানী বেলচা তো, জি তাই না? জি। মুখের ফেস খুব পাঁচটা দেখেন, শক্তিশালী। এই যে মুখের গলা আপনারা গলা দেখতে গলটা পাচ্ছেন, নিয়ে দেখেন একের গোটাটাই। একদম গোড়াটাই, তাই না? হ্যাঁ, আচ্ছা, কয় ইঞ্চি হাইট হতে পারে ভাইয়া? এটা আপনার 36 আছে, 35.5 ইঞ্চি প্লাস। আচ্ছা, 36 কি 36.5? 36 ইঞ্চি আছে, আমি 35.5 ধরে দেবো ভাই। 35.5 কিন্তু ধরে জি দিবে ভাই কিন্তু বলছে। আর এটা দেখতে পাচ্ছেন একদম এই যে মুখের পাঁচ থেকে গলার ঝুল থেকে সবকিছু কিন্তু একদম ফিট আছে, আর এবং কিন্তু খুব শক্তিশালী। ভাই এই কিন্তু দেখেন দুই ধরে রাখতে পিসটা পারতেছে না। দেখেন। আরে ভাই কিন্তু ধরে রাখতে পারতেছে না। অনেক দেখেন, বড় সরো। এই যে বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করতেছেন ভালো করে। তো ভাইজান, এটা কয় দাঁত? এটা আপনার 4 দাঁত ছিল, এখন 6 দাঁত হচ্ছে রানিং। আচ্ছা, এই দেখেন, এই যে সাইডে খিল পড়ে না, এই দেখেন। সাইডের খিল এখনো পড়ে না দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা।
তো এটার জি ভাই দামটা কেমন রাখছেন দর্শক দেশে? ভাই এটা দাম তো এর আগের বিজ্ঞাপনে 1,10,000 টাকা চাইছিলাম। আচ্ছা আচ্ছা এটা আপনার 83,000 টাকা বিক্রি করছিলাম আমি। আচ্ছা আচ্ছা উনি 5,000 টাকা বায়না দেওয়ার পর টাকা মিল করতে পারেন, পরে নিতে পারে নাই, পরে ওনার টাকা ফেরত দিছি। তো আজকে বছরকার দিন এই হিসেবে এই পাঠাটা আমি আর কি যে দর্শক ভাই নিবে এটা একটা লটারি হিসেবে দিব। আচ্ছা, মানে আজকে ধামাকা অফার। হ্যাঁ আচ্ছা, এটা ভাই আমার 75,000 টাকা দাম চাও এখন। 75,000 টাকার দাম হ্যাঁ। চাওয়া, আর দাম দর করলে দাম করলে আরো কিছু কম বেশি করে আরো দিব আর কি। কিছু কম হ্যাঁ বেশি হবে, তাই না? আমার খামারের উপলক্ষে এটা আমি মনে করেন একটা অফার দিলাম। আচ্ছা, খামার উপলক্ষে কিন্তু আসলে মাহবুব ভাই কিন্তু একটা অফার দিয়ে থাকলো। অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি এটা কিন্তু ধামাকা অফার চলছে, এটার জন্য ধামাকা অফার দিছে ভাই। আজকে তবে এটা দিয়ে সভাপতি- 5 বছর বিট করবে, কোনো ডিবেট হলে ফেরত নেব, সমস্যা নাই। মানে 5 বছর গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ 5 বছর বিট করবে, কোনো রকম 19-20 হলে আমি ফেরত নেব। আচ্ছা ভাইজান, ঠিক আছে, অন্য ছাগলে আমি চলে যাব। মাহবুব ভাই, হ্যাঁ ভাই যে দেখতে পাচ্ছি বিশাল এক দানব আকৃতির একটি পাঠা। জি ভাই এটা কি জাতের পাঠা একটু বলবেন? এটা হরিয়ানা পাঠা ভাই। হরিয়ানা পাঠা। হ্যাঁ। আচ্ছা, মানে হরিয়ানা পাঠা, ইন্ডিয়া ভাষায় বলে এটা হরিয়ানা। হারিয়ানা। হ্যাঁ এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কলকি সিং। জি এই যে কানটাও ভাজানো, দেখুন কানের কলামটা। আর এই যে যে ইয়েটা হবে, যে বর্ডারটা, সেই বর্ডারটাও কিন্তু আছে, তাই না? এর তার কোনো মানে অংশ 100 কোনটা একবার কোনো ভেজাল নাই ভাইয়ের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু 100 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয় ইঞ্চি হাইট হতে পারে ভাইজান? এটা আপনি 46 ইঞ্চি মাপা ভাই। আচ্ছা, 46 ইঞ্চি মাপা হ্যাঁ একদম। একবারে মাপা। আচ্ছা, একদম। তো কয় দাঁত হবে এটা? এটা আপনার 6 দাঁত ছিল, আবার দাঁত ভেঙে বাড়াইছে ভাই, 8 দাঁত হচ্ছে আর কি, আচ্ছা, নতুন। 8 দাঁত হচ্ছে, হ্যাঁ নতুন 8 দাঁতে হ্যাঁ পড়তেছে। তো এটা দিয়ে তো বিডিং রানিং চলছে। রানিং বিডিং চলছে, আর এটাতে বিট করতে ভাই আপনার বলবো কি, মানে একটা ছাগল বিট করে সর্বোচ্চ 5 মিনিট। আচ্ছা, তো 5 মিনিটের মধ্যে একটা ছাগল বিট করানো শেষ। শেষ। হ্যাঁ আচ্ছা, এটা তো আসলে অরিজিনাল হরিয়ানা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি? ভাই এটার দাম তো চাচ্ছি ভাই আপনার 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা। জি আচ্ছা, 2 লক্ষ টাকা দাম দর করলে কি কমে আসবে? হ্যাঁ দাম দর করলে দাম কম হবে, অনেকটাই কম বেশি করে আর কি দিতে পারবো, দাম না করলে তো আর হবে না ভাই। আচ্ছা, দাম দর করলে কিন্তু কমে আসবে। হ্যাঁ দর্শক মণ্ডলী আপনারা আমি দেখতে পাঠাটা পাচ্ছেন, দেখাই, দেখেন একটু ভালো করে আপনারা লক্ষ্য করুন, ভালো আপনি, করে আমি দেখুন। হাঁটাইতেছি, আপনি দেখেন পাঠাটা অনেক শক্তিশালী খুব দেখেন। শক্তিশালী এবং কিন্তু আসলে খুব মারেও কিন্তু। না মারে না ভাই, মারে না, মারলেই পাঠা রাখা যায়, হ্যাঁ, মারে না। এটা মাথা সেতালে ধরেন আমার সমান। এই যে দেখতে পাচ্ছেন আসলে কত বড় সড়ো, বডি ফিটনেস শুরু করে কিন্তু অনেক লম্বা। হ্যাঁ, এই যে ভাইয়ের কিন্তু কাছাকাছি চলে গেছে একদম উঁচা দিক থেকে। এই যে সুস্থ সবল তো, তাই না? একবারে কোনো রকম আপনার কোনো সমস্যা নাই। আচ্ছা, একদম সুস্থ সবল। দর্শক আপনারা অবশ্যই চাইলে কিন্তু আসলে এই ছাগলটা আসলে নিতে পারেন আপনারা, এই পাঠাটা। এই যে খুব সুন্দর কিন্তু একদম। আপনার যাদের খামারে নাই তারা কিন্তু অবশ্যই এটা রাখতে পারেন। যাদের হরিয়ানা সাগি আছে তারা কিন্তু অবশ্যই এটা দিয়ে বিট করতে পারেন, বা ক্রসের হরিয়ানা যেগুলো আছে, বা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক রকম যেগুলো ক্রসের মধ্যে আছে না, সেগুলো কিন্তু আসলে হরিয়ানা, তোতাপুরি, পাঠানা, যে কোনো পাঠা দিয়ে দেয় অরিজিনালটা। হ্যাঁ হ্যাঁ ও তো বলে তো ভাই, 100 জিনিস দেখলে চেনা যায় তো। 100 জিনিসের কিছু কিছু ইয়ে আছে, আপনি দেখেন না কানগুলোর সামনে বর্ডার আছে, আপনার খয়েরি বর্ডার আছে, আপনার শিংগুলো প্যাচ আছে, ঠিক আছে। এটা কলকি শিং বলে। কলকি সিং। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, কি অসংখ্য ধন্যবাদ। আমি পরে ছাগলে চলে যাবো। মা ভাই, জি ভাই এটা দেখতে পাচ্ছি আপনার হাতে হ্যাঁ বেশ সুন্দর একটা কালারফুল কিন্তু পাঠা, তাই না? জি ভাই এটা বাচ্চা পাঠাবা। আচ্ছা, বাচ্চা পাঠা, তাই না? হ্যাঁ আচ্ছা, এটা কি জাতের ভাই? এটা আপনার মিয়তি তোতা বলে। আচ্ছা, মিয়তি তোতা, তাই হ্যাঁ না? আচ্ছা, দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। আবার দেখেন অনেকেই বাক্সা পাশা থেকে বলবে বাগা তোতা, আচ্ছা, এই কথা বলে দেবে, কিন্তু এটা অরিজিনালি মিয়তি তোতা। অরিজিনাল মিয়তি তোতা। হ্যাঁ বাক্সাবার কালার থাকলেও কিন্তু আসলে বাক্সাবার নয়, তাই না? জি মিয়তি তোতা। তো দেখতে পাচ্ছি এটা বয়সটা কেমন? ভাই বয়সটা এটা আপনার কেবল এক দাঁত ভাঙছে। এক দাঁত ভাঙছে? হ্যাঁ এই আচ্ছা, দেখেন, দেখান। এই দেখেন একটা দাঁত কেবলই ভেঙে বাড়াইতেছি। আচ্ছা, এই যে একটা দাঁত ভাঙে কিন্তু বাড়াচ্ছে। হ্যাঁ সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় কোনো দর্শক, জি ভাই সেক্ষেত্রে কেমন দাম এটা রাখতেছেন আপনি? বাচ্চাটা ভাই আমি 32,000 টাকা আমার চাওয়া দাম। 32,000 টাকা চাওয়া দাম? জি আচ্ছা, দাম দর করলে তো কমে আসবে। হ্যাঁ দাম করলে কিছু কম বেশি করে আচ্ছা, দিতে পারবো। দাম করলে কিন্তু কিছু কম বেশি করতে পারবেন। একটু হাঁটায় দেখান তো, হ্যাঁ সুস্থ আছে কিনা। ভাই কোনো অসুস্থ মাল নাই ভাই এখানে। আচ্ছা, এই দেখেন অনেক দর্শক আবার দেখতে চায় যে একটু ভালো করে দেখান। এই যে দর্শক একদম সুস্থ সুস্থ কিন্তু পাঠাটি। অবশ্যই আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটা আপনারা নিতে পারেন। দাম দর করলে কিন্তু ভাইয়ের কাছে কমে আসবে। ভাইজান, এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে হ্যাঁ বেশ বড় সড়ো একটি পাঠা ছাগল, জি ভাই। তো এটা কি জাতের ছাগল? এটা শিরোহী ভাই। এটা শিরোহী? জি আচ্ছা দর্শক, এটা শিরোহী ছাগল, শিরোহী কিন্তু পাঠা দেখতে পাচ্ছেন। এটা হাইটটা কেমন হতে পারে ভাই? এটা হাইট আপনার কত হবে, আপনার 33, বাচ্চা তো ভাই। আচ্ছা, বাচ্চা 33-34 হবে। 33-34 আনুমানিক। হ্যাঁ এটা আমি মাপি নাই। হতে পারে। হ্যাঁ
তো দাঁতটা কয় দাঁত? এটা কেবল সবে মাত্র 2 দাঁত ভাই। এটা সবে মাত্র 2 হ্যাঁ, দাঁত। এই যে দাঁত ভেঙে বাড়িতে। দাঁত ভেঙে কিন্তু বের হইছে। তো এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি? এটা চাওয়া দাম ভাই আমার 48,000 টাকা। এটা চা দাম 48। হ্যাঁ। আচ্ছা, চা দাম 48, দাম দর করলে কি কমে আসবে? হ্যাঁ, দাম দর করলে আপনার দাম কম হবে, দাম করে নিতে পারবে আর কি। আচ্ছা, কদিন পর থেকে এটা বিট করানো সম্ভব? ভাই এখন বিট করানোর উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, এখন বিট করা, এখন যে কোনো মুহূর্তে বিট করাইতে পারবে। বিট করানো যাবে। দর্শক, আপনারা চাইলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এটা নিয়ে কিন্তু আসলে বিট করাতে পারবেন। আর দাম দর করলে কিন্তু কমে আসবে। হ্যাঁ, আমার ছাগলের দাম কম হবে, দাম করে নিতে পারবে আর কি। আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে মাহবুব ভাই, জি দেখতে ভাই। পাচ্ছি এক বড় সড়ো এক সুন্দর কিন্তু পাঠা ছাগল। এটা কি জাতের ছাগল ভাই? এটা আপনার যৌবনাপাড়ি হানচা ভাই। এটা সুন্দর, এটা সুন্দরী। আচ্ছা, সুন্দর। এর নামও তো সুন্দর। আচ্ছা আচ্ছা, এর নামও মানে হ্যাঁ। রেখেছেন সুন্দর। আচ্ছা, কয় ইঞ্চি হাইট হতে পারে ভাই? এটা ভাই 39 ইঞ্চি হাইট আছে ভাই। 39 ইঞ্চি হাইট। হ্যাঁ। একদম মাপা এটা? একবার মাপা ভাই। আচ্ছা, যমুনাপাড়ি হানসার লক্ষণগুলা কি? এটা যমুনাপাড়ি হানচা আপনার আপনার লক্ষণ হবে, আপনার মুখটা দেখেন তোতার মতো, একবারে হ্যাঁ। অবিকল তোতার মতো ব্যান্ড হবে। হ্যাঁ, তোতার মতো ব্যান্ড হবে। আপনার নাকের উপরে দেখেন আপনার উঁচা হবে, উঁচা হবে। কানের ফোল্ডিং গুলো হরিয়ানার মতো সামনে ভাঁজ হতে হবে। সামনে ভাঁজ হবে। আর আচ্ছা, পিছনের লমগুলা অনেক বড়, এদের অনেক বড় বড় লম। অনেক বড় বড় লোক। হ্যাঁ, মানে এগুলাই লক্ষণ। হ্যাঁ, লক্ষণ। অরিজিনাল, তাই না? আবার সাদা হলে যে যমুনাপাড়ি হানচা হবে তা না ভাই। সেটাই। মানে হাসা কালার হলেই যে একদম ওটা হবে হ্যাঁ। তার মানে তা না। আসলে এগুলা লক্ষণগুলো থাকতে হবে। জি। তাহলে কিন্তু যমুনাপাড়ি হানসা হবে। তো এটা আপনার কয় দাঁত ভাই? এটা আমার 4 দাঁত ছিল, এখন 6 দাঁত হচ্ছে নতুন। আচ্ছা, নতুন 6 দাঁত হচ্ছে। হ্যাঁ, একটু দাঁত দেখে দেখি। দিচ্ছি, সমস্যা নাই। আচ্ছা, দাঁতটা দেখাই দিই। এই দেখেন 6 দাঁত। এই যে 6 দাঁত, খুব চঞ্চল। হ্যাঁ। ধরে রাখা যাচ্ছে না, চরম শক্তি। তো এটা তো বিট করানোর একদম রেগুলার হচ্ছে? হ্যাঁ, এটা বিটের জন্য কোনো সমস্যা নাই। এটা বিটের জন্য কোনো রানিং সমস্যা বিট নাই। করানো যাবে। রানিং বিট করানো যাবে। তো সেক্ষেত্রে দাম দর কেমন রাখছেন এটা? এটা চাওয়া দাম আমার 1,10,000 টাকা ভাই। এটা চা দাম হচ্ছে 1,10,000। জি। সেক্ষেত্রে দাম করলে কি কমে আসবে ভাই? হ্যাঁ, দাম করলে কিছু কম বেশি করে দিতে পারবো। আচ্ছা, দাম করলে কিন্তু কিছু কম বেশি করে দেওয়া যাবে। জি। এই পাঠাটা কিন্তু আসলে অনেক ভালো মানের, 1 নম্বর পাঠা। সেটা হচ্ছে অরিজিনাল। আর এগুলা দিয়ে কিন্তু আপনাদের খামারে কিন্তু নিয়মিত বিট করাতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না? না, আশা না, করি। কোনো সমস্যা হবে না ভাই।